হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে তোমাদেরকে দেখাবো পুকুরে জেলেরা যেভাবে মাছ ধরে থাকে। সাধারণত বাংলাদেশের গ্রামগঞ্জে পুকুর, ডোবা, নদী, নালা, খাল, বিলে এসব মাছ দেখা যায়। এসব মাছকে এক ধরনের বড় আকৃতির জাল আছে, ওই জাল দিয়ে এসব মাছ ধরা হয়। এসব মাছের মধ্যে রয়েছে রুই, কাতল মাছ, তারপর তেলাপিয়া, নাইলোটিকা ইত্যাদি ধরনের মাছ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ, কিন্তু এসব মাছ খুবই সুস্বাদু। এই ভাই একটা বড় মাছ ধরছে, জালে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ছে, মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, জালের ভিতরে বড় বড় রুই মাছ, কাতল মাছ। বাংলাদেশের প্রায় সবারই মাছ কম বেশি পছন্দ, তবে যেগুলো খাদ্য ছাড়া খামারে চাষাবাদ হয় না, ওই মাছগুলো বেশি প্রিয় এবং খেতে সুস্বাদু। বাংলাদেশের বড় বড় নদী, নালা, খাল, বিল ওই সমস্ত জলাশয়ে জেলেরা বড় আকারের জাল নিয়ে তারা এসব মাছ ধরে। বর্তমানে বাংলাদেশে মাছ চাষে বিশ্বের ৪র্থতম স্থান দখল করেছে। বাংলাদেশে মাছের চাষাবাদের চাহিদা দিন দিন ক্রমশই বৃদ্ধি পাচ্ছে, কারণ বাংলাদেশে মাছ চাষের জন্য ভালো আবহাওয়া এবং জলবায়ু সব দিক থেকে মাছের জন্য সহনশীল এবং খুব অল্প জায়গায় যে কোনো মানুষ ইচ্ছে করলে মাছ চাষ করতে পারে। মাছ চাষ করতে তেমন বেশি কিছু পুঁজির প্রয়োজন পড়ে না, নিজস্ব বুদ্ধিমত্তা এবং অল্প পুঁজি দিয়ে মাছ চাষ করা যেতে পারে এবং সেই মাছ ৬ মাস বছর পরে এগুলো বিক্রির উপযোগী হয়। বাংলাদেশে মৎস্য সম্পদ দিন দিন ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এর কারণ বাংলাদেশে মৎস্য চাষের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। বাংলাদেশের মানুষের মাছ হচ্ছে প্রধান খাদ্য, এই জন্যই বাংলাদেশের মানুষকে বলা হয় মাছে ভাতে বাঙালি। তো গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।